ভিডিওতে দেখবেন রেজর ক্ল্যাম বা আমরা বাংলাতে বলি যে বাঁশ শামুক, এগুলা কিভাবে ধরে। দেখেন বন্ধুরা, এগুলা কিন্তু ধরতে অনেকে অনেক রকম পরিশ্রম করে, কিন্তু এই ভাইটা এমন একটা পদ্ধতি অবলম্বন করলো যে সহজে রেজর ক্ল্যাম বা বাঁশ শামুক ধরা যায়। এক রকমের একটা মেডিসিন দেখুন ফেলে দিল, বাঁশ শামুকের মুখে গিয়ে এটা লাগার সাথে সাথে তারা উপরে উঠে চলে আসে। মানে অনেক কঠিন কাজকে সামান্য একটা পাউডারের মাধ্যমে সহজে ধরতেছে। যারা সাগর পাড়ে থাকেন তারা এটা ট্রাই করতে পারেন।